ওয়েলকাম ফ্রেন্ডস, আপনাদের প্রিয় চ্যানেল আপডেট বাংলাতে আজকে আমরা আরও একটি নতুন ঘোষণা নিয়ে এসেছি। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্টাফ সিলেকশন কমিশন গত 29শে অক্টোবর 2020 তারিখে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি 10+2 লেভেল এক্সামিনেশন 2018 এবং কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সামিনেশন 2018 এই দুটি এক্সামিনেশনে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদেরকে স্কিল টেস্টের জন্য ডাকা হয়েছে। সেই স্কিল টেস্টের কিন্তু নোটিফিকেশন জারি করেছে স্টাফ সিলেকশন কমিশন গভর্নমেন্ট অফ ইন্ডিয়া। তো আসুন সেই নোটিফিকেশনটা আমরা দেখে নিই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া স্টাফ সিলেকশন কমিশন ইম্পর্টেন্ট নোটিস, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি 10+2 লেভেল এক্সাম 2018 এবং কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম 2018। দ্য স্কিল টেস্ট, যাকে টাইপিং টেস্ট বা ডিএসটি বলা হচ্ছে, ফর দ্য এলিজিবল ক্যান্ডিডেটস অফ কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি 10+2 লেভেল এক্সামিনেশন 2018, যে স্কিল টেস্টটা শিডিউল করা হয়েছে 26শে নভেম্বর 2020। অর্থাৎ আপনাদের যারা কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেলে স্টাফ সিলেকশন কমিশনে কোয়ালিফাই করেছেন তারা কিন্তু স্কিল টেস্টের জন্য প্রস্তুত থাকুন। আপনাদের স্কিল টেস্ট কিন্তু 26শে নভেম্বর 2020 তারিখ ঘোষণা করা হয়েছে, ফলে আপনারা কিন্তু এখন থেকে প্র্যাকটিস করা শুরু করুন। এবং পাশাপাশি কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল এক্সাম 2018তে যারা কোয়ালিফাই করেছে, অর্থাৎ টায়ার 3 কোয়ালিফাই করেছেন, তাদেরও কিন্তু টায়ার 4 এর স্কিল টেস্টের শিডিউল করে দেওয়া হয়েছে 18 ডিসেম্বর 2020 এবং 19শে ডিসেম্বর 2020। তো আপনাদেরও বেশি সময় নেই, আপনারা কিন্তু স্কিল টেস্টের জন্য প্র্যাকটিস করুন। এবং এই স্কিল টেস্ট কিভাবে হয় সেই বিষয়ে জানার জন্য আপনারা কিন্তু এই স্টাফ সিলেকশন কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা কিন্তু ক্যান্ডিডেটস কর্নারে ডেমো ভিডিও পেয়ে যাবেন, সেটা আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আমাদের এই আপডেটগুলো যদি আপনারা আগামী দিনে পেতে চান তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে নেবেন, এবং আমরা যাতে আপনাদের মতো আরো অনেক বন্ধুদের কাছে পৌঁছে দিতে পারি তার জন্য একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজ এইটুকুই। আপডেট থাকুন, আপডেট রাখুন আপডেট বাংলার সঙ্গে। ধন্যবাদ।